টাকা, মুরগি 30 টাকা। হ্যাঁ এটা তো কম হবে নাকি? দাম বেশি কাকা, কম না। আরে বাবা খালি দাম বেশি দাম বেশি। আমরা কি করবো কাকা এখন? আমরা কি করবো? দাম নিবে কি করবো? আমরা তো কিনা আনি। আমরা এত টাকা পাবো কি? কিছু করার নাই কাকা, একবারে ফেরত আসছে দেই, সমস্যা নেই। কয় কেজি দেবো? এই 4 কেজি, 5 কেজি, 6 কেজি। 4 কেজিতে নিতে 220 করে রাখেন। 220 টাকা আমি আনতারি নি কাকা। গাড়ি টাকা নিতে হবে। এটা কয়দিন ভরে নেয়, দাম কমে কিন্তু।